সবাই ছুটছি তো ছুটছি, যেন ঘোর দৌড়ের তাণ্ডব। সবাই উৎফুল্ল জিতার জন্য। এই যেতে কি সবার সমন্বয় ঘটে, নাকি খেলার জন্য বিচ্ছিন্ন ঘটনা? এই ঘটনা এখন আর বিচ্ছিন্ন ঘটনা না, এইটা জীবন বাঁচার তাগিদে যাপিত জীবনের ঘোরদৌড়। এ কি শুধু ক্ষুধার জন্য? বিকলাঙ্গকালে স্বপ্ন হোঁচট খায় নিত্যদিন, তাই দৌড় থামলে আর জীবন বাঁচে না। এভাবেই দৌড়কালে নিত্য বিভাজনে খণ্ডিত হই। পথ আর অপেক্ষা অঙ্গাঅঙ্গি বেশ। উদাসী মনে পথের ধারে বসা, পথের পাশে দাঁড়িয়ে উচাটন মন, ধীর পায়ে পথ চলা, দাঁতে হাতের নখ কেটে কেটে ভাবনায় ভূত। কোন দিকে পথ নেই দিশা, আবার পথও বেশ বিদ্রুপ করে মারে। অচেনা পথ, পথ আর ফুরাই না। এমনি পথের পাশে দাঁড়িয়ে অপেক্ষার পালা। বেলা ঢলে পড়ে দিগন্তের পানে, তবু আশায় বুক বাঁধে পথিক। সে আসবে এ পথেই। আমাকে যে কথা দিয়েছিল ফেলে আসা ওই বসন্তে, তাই বোধ হয় পথ আজ বিরহ যাতনায় মগ্ন পথে পথে। ওই যে মেঠো পথ সুদূরে দিগন্তে মিশেছে, নগরে জুড়ে ধ্রুপদী পথ, অলিগলি মহল্লার আনাচে কানাচে। অপেক্ষা যুগে যুগে এর তাৎপর্য বেশ সমৃদ্ধ, অভিজ্ঞতার ভাড়ায় বেশ ভরা। নিজ যাপিত জীবন, লোকায়িত কাহিনী জুড়ে কত লোকগাথা। এই অপেক্ষা জীবনের ক্ষেত্রে প্রেমের অঙ্গে বেশ অঙ্গাঅঙ্গি। প্রেম মমতায় অভিমানে বেশ কাজে লাগে, অথবা তা ঘটতে দেখা যায়। কারো অপেক্ষা কারোর জন্য, কারো বা অভিমানে যদি ফিরে, কারো বা এই অবেলায় আর পথ দেখে লাভ নেই, কারো আবার একটুখানি মুখ দর্শনের জন্য অপেক্ষা। পথের ধারে পথের মোড়ে না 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 বিধ বেদনারই অনুষঙ্গ এই অপেক্ষা। বন্ধুরা, অসম্ভব সুন্দর নিরিবিলি একটি জায়গা, মন ভালো করার মতো জায়গা। বন্ধুরা, এ ছিল আজকে আপনাদের সঙ্গে শেয়ারকৃত আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।